হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আমি তৈরি করব ধনেপাতার ভর্তা। ধনেপাতার ভর্তা তৈরি করতে যা লাগছে ধনেপাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন আর লবণ। আমাদের কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমরা তেল দিয়ে দেব। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব মরিচ আর রসুন। পেঁয়াজ আর মরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ মরিচের সাথে ধনেপাতা ভালোভাবে ভেজে নিন। পেঁয়াজ মরিচের সাথে ধনেপাতা ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আমাদের ভাজা শেষ, এখন আমরা উঠিয়ে ফেলব। আমাদের বাটা শেষ, এখন আমরা পরিবেশন করব। আমাদের ধনেপাতা ভর্তা একদম রেডি। এখন আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।